মাটি, এবার কেঁপে উঠল হিন্দুকুশ পর্বতমালা। এশিয়া মহাদেশের বিস্তীর্ণ অঞ্চল ভূমিকম্পের কারণে দূরে উঠল এবার। মঙ্গলবার রাতে ভারতের একাধিক রাজ্যে কেঁপে উঠল মাটি। তুরস্ক সিরিয়ার ভূমিকম্পের ভয়াবহতা গোটা পৃথিবী দেখেছে। 50,000-এর বেশি মানুষ কেবল তুরস্কতেই মারা গিয়েছেন। সেই আতঙ্কের ভিডিও নেট দুনিয়ায় এখনো ভাইরাল হয়ে ঘুরছে। মঙ্গলবার রাতে আরো একবার নড়ে উঠেছে মাটি। না, এবার তুরস্ক নয়, ভারত সহ একাধিক প্রতিবেশী রাষ্ট্র ভূমিকম্পের কবলে। এবার মঙ্গলবার ভারতীয় সময় রাত 10:17 এই ভূমিকম্প অনুভূত হয় এবং আন্তর্জাতিক ভূমিকম্প গবেষণা কেন্দ্রের দাবি হিন্দুকুশ পর্বতমালার অংশে এই ভূমিকম্প অনুভূত হয়েছে। ভূমিকম্পের কেন্দ্র আফগানিস্তানের হিন্দুকুশ পর্বতমালা এবং ফৈজাবাদ থেকে 133 কিলোমিটার দূরে অবস্থিত। ভূমিকম্পের উচ্চস্থল ভূপৃষ্ঠ থেকে 194 কিলোমিটার গভীরে রয়েছে। রিক্টার স্কেলে তার কম্পন মাত্রা 7.7, যা অত্যন্ত ভয়ের ব্যাপার। শুধু আফগানিস্তান নয়, পাকিস্তান, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান, কাজাখস্তান, উজবেকিস্তান, চীন, নেপাল এবং ভারতে এই ভূমিকম্পে রেশ এসে পড়েছে। ভারতের উত্তর অংশের একাধিক রাজ্য ভূমিকম্পে কেঁপে উঠল মঙ্গলবার রাতে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন কম্পন সব থেকে বেশি অনুভূত হয়েছে আফগানিস্তানের কাবুলে। এছাড়াও পাকিস্তানের একাধিক প্রদেশ লাহোর, ইসলামাবাদ, রাওয়ালপিন্ডিতে মাটি অনেক বেশি কেঁপে উঠেছে। ক্ষয়ক্ষতির পরিমাণ কতটা তা নিয়ে বিভিন্ন মহলে শুরু হয়েছে চর্চা। পাকিস্তানে 10 জন মারা গিয়েছেন এমনই খবর। এছাড়া বহু মানুষ জখম হয়েছেন। 45 সেকেন্ডের কাছাকাছি সময় ধরে এই ভূমিকম্প হয়েছিল প্রাথমিকভাবে এমনই খবর। হিন্দুকুশ পর্বতমালা অঞ্চল বরাবরই ভূমিকম্প প্রবণ। ভূমিকম্প অনুভূত হওয়ার সম্ভাবনা আগেই জানানো হয়েছিল। এই অঞ্চল ঘিরে মাটির নিচে প্লেট দীর্ঘ সময় ধরে সচল রয়েছে। সেই কারণে এই ভূমিকম্প এমনই অনুমান। বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ভূমিকম্প হলেও ক্ষয়ক্ষতি এবং মৃত্যুর সংখ্যা সামান্য, এমনই খবর বুধবার দুপুর পর্যন্ত পাওয়া গিয়েছে। ভূমিকম্পের মাত্রা অত্যন্ত বেশি হলেও তার কেন্দ্রস্থল ছিল অত্যন্ত গভীরে। সেই কারণেই জনবসতি অঞ্চলগুলিতে ভূমিকম্পের মারাত্মক প্রভাব পড়েনি। মঙ্গলবার রাতে তখন প্রায় সব মানুষই নিজেদের বাড়িতে রয়েছেন। কিছু মানুষ বাড়ি ফেরার পথে। 10টার পরে কাঁপতে থাকে বাড়িঘরের আসবাবপত্র। ভূমিকম্প অনুভূত হচ্ছে বুঝতে পেরে সাধারণ মানুষ রাস্তায় নেমে আসেন। তুরস্কের ভূমিকম্পের আতঙ্ক তখন গ্রাস করেছে এশিয়া মহাদেশের একাধিক দেশে। পরপর দুটি ভূমিকম্প অনুভূত হয়, তাই মানুষের মধ্যে আতঙ্ক অনেক বেশি ছড়িয়ে পড়েছিল। বহু বাড়ির দেওয়ালে ফাটলও ধরেছে। একাধিক পুরনো বাড়ি ভেঙে পড়েছে এমনই খবর। কাঁচের জানালা দরজা ঝনঝন করে ভেঙে পড়েছে ভূমিকম্পের সময়। নারী, পুরুষ, শিশু নির্বিশেষে আতঙ্ক ছড়িয়ে পড়ে পাকিস্তান, আফগানিস্তান, উজবেকিস্তান সহ একাধিক দেশে। জানা গিয়েছে হিন্দুকুশ পর্বতমালার আশেপাশের প্রত্যেকটা দেশে এই ভূমিকম্প অনুভূত হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন আরও বেশ কয়েকবার এই সমস্ত অঞ্চলের মাটি কেঁপে উঠতে পারে, কারণ মূল ভূমিকম্প হয়ে যাওয়ার পর একাধিকবার আফটার শক অনুভূত হয়। প্রত্যেকটি দেশে বিপর্যয় মোকাবিলা বাহিনী কাজ শুরু করে দিয়েছে। আন্তর্জাতিক মহল থেকেও খোঁজখবর নেওয়া হচ্ছে। প্রয়োজনে ত্রাণ এবং উদ্ধার কার্যের জন্য আরও বাহিনী নামানো হবে এমনই খবর। হিন্দুকুশ পর্বতমালার নিচেই ভূমিকম্প কেন্দ্র, সেই কারণে বড় অঘটন এড়ানো সম্ভব হলো এমনই খবর। ভূ বিশেষজ্ঞরা জানাচ্ছেন আফগানিস্তান বরাবরই ভূমিকম্প প্রবণ এলাকা। গত বছরও এই দেশে ভূমিকম্পে 1000 জনের উপর মানুষ মারা গিয়েছিল। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।